এই সুশির মধ্যে যেটা যেটা আছে, অফকোর্স ভাত। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদেরকে আমার সবথেকে ফেভারিট রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি। সুশি রেস্টুরেন্ট যেটা। তো এটা হচ্ছে একদমই আমার বাসার কাছে। অ্যান্ড লাইক আমরা প্রথম যেদিন খাইছি উই ওয়ার লাইক সারপ্রাইজ যে বাসার পাশে মানে আমার লাইফের খাওয়া বেস্ট সুশি টেস্ট ওয়াইজ। ওকে, আমরা কিন্তু প্রচুর সুশি রেস্টুরেন্টগুলোতে খেতাম টরন্টো থাকতে। লাইক আমরা কিন্তু মানে প্রচুর রেস্টুরেন্ট ট্রাই করতাম, তার মধ্যে সুশি লাইক প্রচুর বাফে অ্যান্ড এটা সেটা সুশি ট্রাই করেছি। বাট লাইক টেস্ট ওয়াইজ আই থিঙ্ক দিস ইজ দ্য বেস্ট। লাইক ইভেন বিসিতে এসেও আমরা প্রচুর সুশি ট্রাই করছি, বাট দিস ইজ দ্য বেস্ট, ট্রাস্ট মি। তো আমার এটা নিয়ে ভ্লগ না করে উপায় ছিল না, আমি রেস্টুরেন্টের ওনারের সাথেও কথা বলছি। আমি বলছি যে তোমার রেস্টুরেন্টে আই ডোন্ট নো ইফ ইউ নো, লাইক ওরা জানে যে আমরা প্রায় আসি, দে ক্যান টেল, কারণ আমরা লাইক ধরতে গেলে উইকে একবার না হইলেও 1 উইক আফটার 1 উইক তো আসি আমরা এখানে। তো মোটামুটি ওদেরকে বলছিলাম আমি যে আজকে কিন্তু তোমাদের এখানে একটা ভিডিও করব, আমি ভ্লগ করি বাংলায়। তো দে ওয়ার লাইক ইয়া জাস্ট ডু ইট, অ্যান্ড দেন ও আমাকে সাবস্ক্রাইবও করছে সো দ্যাট হি ক্যান সি যে আমি আর কি ভ্লগ দেই। ও কিউরিয়াস ছিল। তো এটাই। তো আজকের ভ্লগে আমি তোমাদেরকে এই রেস্টুরেন্টটা দেখাবো। ইটস লাইক লুকসের থেকে বেশি আই উড সে দ্য টেস্ট ইজ গ্রেট। তারপরেও খুব সুন্দর করে লাইক অন্যান্য সুশি রেস্টুরেন্টের মতোই ডেকোরেশন করে, নো লাইক জাপানিজ থিম রাখছে ওরা। So let's look at the restaurant first and then we'll go with the menu and the food. তো আমরা এখানে যখনই আসি আই নো এক্স্যাক্টলি আমি কোনটা খাবো, সেটা হচ্ছে দ্য হারিকেন রোল। আর আমার হাজব্যান্ড অর্ডার করেছিল এখান থেকে ওদের একটা ডিনার কম্বো। তো এই দুইটা আমরা লাইক ইউজুয়ালি দেখা যায় আমি অলওয়েজ এটা নেই, হারিকেন রোল। এটা হচ্ছে $14.95। সো একটা প্লেটে এই হারিকেন রোলটা দেবে $15 মতো পড়ে, বাট ইটস রিয়েলি ওয়ার্থ ইট। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড যেটা অর্ডার করেছে ডিনার কম্বো। ডিনার কম্বোটা ইউজুয়ালি $20 মতো আসে, দ্যাটস বিকজ ইট হ্যাজ লাইক মোর অপশন টু ইট, কারণ এটার সাথে স্যুপ আসে এবং সাইড মানে আরও এক্সট্রা থাকে, যে কারণে ইটস এ লিটল বিট মোর, বাট দেন ইউ ক্যান সি লাইক ইটস এ লট অফ ফুড অ্যাজ ওয়েল। মানে অনেক সময় শেষ করা যায় না, কিন্তু যেহেতু সুশি আমাদের খুবই প্রিয় উই ক্যান ইজিলি ফিনিশ ইট। সো ইয়া লাইক যারা সুশি চেন লাইক অনেকে আমি জানি বলে কাঁচা মাছ এটা সেটা, বাট ট্রাস্ট মি ইটস নট অ্যাবাউট কাঁচা মাছ, ইটস দ্য লাইফ। সুশি না খাওয়া মানে লাইফ থেকে একটা বিশাল বড় খাবার মিস করা আমার কাছে। সুশি ইজ মাই ওয়ান অফ দ্য মোস্ট ফেভারিট ফুড। আর তারপরে সেটা যদি হয় এইখানের এই রেস্টুরেন্টের sushi and on top of my hurricane roll, this is the best sushi. আমি যখনই এখানে আসি এই একটাই আমি অর্ডার করি, I don't even try other sushi because I know exactly what I want আমি যখন এখানটায় আসি।
সো ডিনার কম্বোর সাথে এটাও সাইডে আসে, এটা হচ্ছে টেম্পুরা, শ্রিম্প টেম্পুরা দুইটা, আর ছিল হচ্ছে অন্য ভেজিটেবল টেম্পুরা। আই ডু নট লাইক ভেজিটেবলস, সো আমার কাছে অন্য টেম্পুরা কখনো ভালো লাগে না। বাট আই লাভ দ্য শ্রিম্প টেম্পুরা। অ্যাকচুয়ালি শ্রিম্প টেম্পুরা একটা রিজনই ছিল যেটার কারণে আমি সুশি বাফে খাইতে যাইতে পছন্দই করতাম, বিকজ লাইক আনলিমিটেড শ্রিম্প টেম্পুরা। এই সুশির মধ্যে যেটা যেটা আছে, অফকোর্স ভাত, মাছের ভাতে বাঙালি। Double prawn tempura, salmon, tuna, tamago, avocado, cucumber, crab meat, topped with crunch crumbles. Crunch crumble. This is called crunch crumbles. And 3 special sauce. And this is like এগুলা কিন্তু এগ, মানে মাছের ডিম, রাইট? Fish eggs, yeah. You wanna try, Kiana? না ভালো লাগবে না। Try? No? So আমার দুইটা খাবার খুব প্রিয়। একটা হচ্ছে বিরিয়ানি, যেটা সপ্তাহে কবার খাই আমি, সপ্তাহে একবার অন্তত। আর সুশি হচ্ছে আরেকটা প্রিয়, যেটা আমরা অলমোস্ট সপ্তাহে একবার খাই। এখন তো আরও ইজি হয়ে গেছে, রেস্টুরেন্ট একদম বাসার পাশে, হেঁটে আসি, 2 মিনিট লাগে হেঁটে আসতে। সো বেসিক্যালি লাইক সপ্তাহে একদিন ইজিলি খাওয়া যায়, মানে কোথাও যাওয়া লাগে না এরকম আর কি। সো ইয়া, ইটস লাইক বেস্ট সুশি এভার। হারিকেন রোলগুলো এত বড় হয়, ট্রাস্ট মি, লাইক মানে পুরাটা একসাথে মুখের মধ্যে যায় না। আমরা যেমন ফুচকা খাই বাংলাদেশে, যে পুরাটা মুখের মধ্যে ঢুকাতে হবে, সুশি তো ওরকমই, রাইট? বাট লাইক দিস ইজ ওয়ে বিগার, যে কারণে মুখে ঢুকানো যায় না। এনিওয়ে আমি অনেক এক্সট্রা ওয়াসাবি নিয়ে ফাইজলামি করতেছিলাম। সো ইয়া, এরপরে আমরা পে করে বের হয়ে যাই, ওদেরকে থ্যাংক ইউ জানাই। আর এখন তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা রেসিপি, কিনোয়া স্যালাড রেসিপি। দিস ইজ রিয়েলি গুড। লাইক কেউ যদি ডায়েট করতে চাও, করো ওজন কমানোর জন্য হোক, বা মানে যাদের ডায়াবেটিস আছে, ভাতটা অ্যাভয়েড করতে চাও তাদের জন্য হোক, মানে ওভারঅল ইটস এ হেলদি ফুড, রাইস অ্যাভয়েড করার জন্য। সো লেটস সি দ্য রেসিপি। সো এখানে আমি ড্রেসিং বানাচ্ছি। ড্রেসিং যেটা দিয়ে আমি করছি, এখানে আমি কিছুটা নিয়েছি, লাইক অলিভ অয়েল। তার মধ্যে আমি 2টা ক্লোভ গার্লিক ম্যাশ করছি, করে ওর সাথে মিশাইছি, আর তার মধ্যে একটুখানি সল্ট অ্যান্ড ব্ল্যাক পেপার। তো এগুলো দিয়ে ভালো করে এটা মিক্স করে রেখেছি, এবং ওর মধ্যে অবশ্যই একটু লেবুর রসও দিয়েছি, আর ভিনেগারটা পরিমাণে বেশি দিতে হবে। সো দিয়ে ওটাকে খুব ভালো করে মিক্স করে সাইডে রাখতে হবে। এটাই কিন্তু আমাদের এই স্যালাডের ড্রেসিং। আর এরপরে এখানে যেটা কিনোয়া আমি বয়েল করে নিয়েছি, তার মধ্যে এটার মধ্যে আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে টুনা। তো তোমরা চাইলে চিকেন দিতে পারো, চিকেন একটু ফ্রাই করে টোরে। আমি যেটা দিচ্ছি টুনা ক্যান খুলে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর ওটাকে মানে পানি ঝরিয়ে তারপরে সেটাকে আমি ওর মধ্যে মিশাচ্ছি। সো অ্যাজ ইউ সি, অ্যান্ড এখানে দিচ্ছি আমি একটুখানি ধনিয়া পাতা কুচি। সো ধনিয়া পাতা কুচি, তার সাথে এখানে রয়েছে কিছুটা কিউকাম্বার কুচি, টমেটো এবং রেড পেপার। এগুলাকে আমি কুচি কুচি করে নিয়েছি, যেরকম সাইজ তোমরা লাইক করো। সো ইভেন সাইজ করে তারপরে ওটাকে এবার আমি মিশিয়ে দিব ওই কিনোয়ার মধ্যে। সো সব কিছু, ওই ধনিয়া পাতা যেটা কুচি করেছি, তারপরে এগুলা লাইক শসা, শসা, তারপরে পেপারস, অ্যান্ড লাইক আরও যদি কোনো কিছু দিতে চাও ইউ ক্যান মিক্স ইট, ইট ডাজন্ট হ্যাজ টু বি যা আমি এক্স্যাক্টলি দিচ্ছি তাই। আর তারপরে এর মধ্যে ভিনেগারেট, এটাকে অ্যাকচুয়ালি ভিনেগারেট বলা হয়, লাইক ইউ ক্যান বাই ইট, বাট বাসায় বানাইলে অফকোর্স লাইক তুমি তোমার মতো করে টেস্ট করতে পারো যতটুকু লবণ টবণ দিতে চাও। অ্যান্ড দেন নাও উই আর গোয়িং টু জাস্ট মিক্স ইট ওয়েল।
মিক্স করার পরে তারপর আমি ওর মধ্যে একটু লেটুসও কুচি কুচি করে দিচ্ছি। ইউ ক্যান লাইক লেটুসের বদলে কিন্তু অনেক সময় আমি যেটা করি লাইক লেটুস না থাকলে বাসায় লাইক পাতাকপি ওটাকে খুব কুচি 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 করে কেটে তারপর ওটাও মিক্স করি। আর তারপর সবার শেষে ওটাকে আমি সার্ভ করলাম অ্যাভোকাডো দিয়ে। সো এই ছিল আমার আজকের রেসিপি। হোপফুলি ইউ লাইক মাই ব্লগ। ডোন্ট ফরগেট টু ক্লিক অন দ্য সাবস্ক্রাইব বাটন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।